আগরতলা রবীন্দ্রকানন দ্য সিটি অফ জয়। রবীন্দ্রকানন পুষ্প মেলা শুরু হয়েছিল। এটি ছিল গতকাল শেষ দিন। আমি আপনাদের মাঝে অনেকগুলো ভিডিও শেয়ার করব। কত সুন্দর মনোমুগ্ধকর মনোরম দৃশ্য পরিবেশ আপনাদের সঙ্গে প্রকৃতির ভিডিওগুলো শেয়ার করব। তার মধ্যে ফুলে ভরা, গাছে ভরা, লাইটিংয়ে ভরা, অনেক মানুষের সমাগম এবং বাচ্চাদের বিনোদন দেওয়ার মতো অনেকগুলো খেলনা সহকারে অনেক স্টল আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কেমন লাগছে জানাবেন। খুব সুন্দর লাইটিং করা। আমি চেষ্টা করব আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। শুভ সকাল। ধন্যবাদ।